ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বেশ, অশোকে বিষ খাবার পরে জিলিপি সন্দেশ। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো বলচাল, পুরনো ঘর পুরনো জঞ্জাল। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জুড়ে। দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভরে। ছেড়েছ তো অনেক কিছুই পুরনো সেই হাসি, সকাল বিকেল জানিয়ে দেয়া তোমায় ভালোবাসি। স্বপ্নগুলো ছেড়েছ তো কয়েক বছর আগে, আমার কিন্তু স্বপ্ন দেখতে আজও ভালো লাগে। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা হবে তোমায় আমায় বাংলাদেশের ভোরে। আমারও তো বয়স হচ্ছে রাত বিরেতে কাশি, আমারও তো বয়স হচ্ছে রাত বিরেতে কাশি। কাশির দমক থামলে কিন্তু বাঁচতে ভালোবাসি। বন্ধু তোমার ভালোবাসার স্বপ্নটাকে রেখো, বেছে নেবার স্বপ্নটাকে জাপটে ধরে থেকো। দিন বদলের স্বপ্নটাকে হারিয়ে ফেলো না, পাল্টে দেবার স্বপ্ন আমার শহীদ সাহেব আদাব এখনো গেল না। হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। শফিক সাহেব বসে আছেন সামনে, কি বলবো, ওর সঙ্গে তেমন পরিচয় ছিল না, উনি আমায় চিনতেন না, আমি ওকে চিনতাম। হয়তো উনি আমার গান শুনেছেন কখনো, আমি ওর লেখা পড়তাম অনেক দিন ধরে। হঠাৎ দেখা আলাপ হয়ে গেল গতবারে যখন এলাম। এবারে ভদ্রলোক আমায় অল দ্য ওয়ে হি টুক দ্য ট্রাভেল, উনি এয়ারপোর্টে গেলেন আমায় আনতে। আশ্চর্য, এটাও বাংলাদেশ, মানে অদ্ভুত, মানে কোনো দরকার ছিল না কিন্তু ওর এতটা করার। কোনো দরকার ছিল না কলকাতায় রিজওয়ানুর রহমানকে মারার। রিজওয়ানুর রহমান একজন খুব কৃতি কম্পিউটার স্পেশালিস্ট, উনি মাল্টিমিডিয়ায় কাজ করছিলেন। রিজওয়ানুর কলকাতার তপসিয়া অঞ্চলে থাকতেন। তার দেশ বিহার বা উত্তরপ্রদেশ, কিন্তু বাঙালির মতোই বাংলা। রিজওয়ানুরের প্রেমে পড়েন ভারতের বিখ্যাত বা অত্যন্ত খ্যাত সৃষ্টি টোড়ি, হয়তো আপনারা কেউ কেউ তার নাম শুনেছেন। তার বাড়ির একটি মেয়ে, তার নিজের মেয়ে প্রিয়াঙ্কা টোড়ি, তারা বিয়ে করেন। এই খবরটা যে মুহূর্তে প্রিয়াঙ্কা টোড়ি জানান, এবং তিনি খুব স্বাভাবিকভাবেই তার শ্বশুর বাড়িতে যান, রিজওয়ানুরের বাড়িতে। রিজওয়ানুররা খুব সাধারণভাবে থাকতেন। আর টোড়ি হচ্ছেন ভারতের প্রধান প্রধান প্রভাবশালী বিত্তশালী সৃষ্টিদের একজন। কলকাতার পুলিশ কমিশনার প্রসূন তাকে ডেকে পাঠান এবং ভয় দেখান সরাসরি, যেটা বিয়ে নয়। প্রিয়াঙ্কা ওপর প্রচন্ড চাপ দেওয়া হয়। প্রিয়াঙ্কা বলেন যে, আরে কি আশ্চর্য, আমি সেটাকে ভালোবাসি, আমি বিয়ে করেছি সজ্ঞানে, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে হয়েছে। পরকানো হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এটা চুপচাপ বোধহয় মুচকি মুচকি হাসতে হাসতে দেখছিলেন। ছেলেটিকে মেয়েটির থেকে আলাদা করে দেওয়া হয়, সেটা একদম একা পড়ে যায়। সৌভাগ্যের বিষয়, ছেলেটি ভারতের গণতান্ত্রিক অধিকার সুরক্ষা সমিতি APDR এর সুজাত ভদ্রকে ব্যাপারটা জানান। সুজাত অ্যালার্ট করে দেন বিভিন্ন লোককে।
প্রিয়াঙ্কা টোড়ি তার বাপের বাড়িতে চলে যেতে বাধ্য হন। কেন বাধ্য হন এটা আজ পর্যন্ত একটা রহস্য। রেজওয়ানুর খুন হন তার 3 দিনের মধ্যে। আমরা সবাই জানি এটা খুন। একটা অভূতপূর্ব ঘটনা এরপর ঘটে। আবাল বৃদ্ধ বনিতা কলকাতা এবং বাইরের থেকেও বহু মানুষ আসেন, তারা মিছিল করে রেজওয়ানুরের বাড়িতে যান। তখন রমজান চলছিল। চারদিকে স্থানীয় মানুষরা, যারা ধর্মী মুসলমান তারা তো বটেই, যারা ধর্মী হিন্দু সকলেই রেজওয়ানুরের ছবি টাঙিয়ে দেন বিভিন্ন জায়গায় এবং কালো পতাকা। একটা আস্ত পুলিশ কমিশনার এবং তার সঙ্গীরা এই কাজটি করলেন। সিবিআই এনকোয়ারি হলো, সমাধিস্থ করার পর এক্সিউম করা হলো। সিবিআই রায় দিলেন রেজওয়ানুর আত্মহত্যা করেছেন। এখানে তো কিছু বলার থাকে না, কিন্তু আমাদের মনের এই সন্দেহটা আজও ঘোচেনি যে তাকে হত্যা করা হয়। আমি তো গান বাঁধি, তা আমি রেজওয়ানুরের ঘটনাটার উপরে আমি কিছু গান বেঁধেছিলাম। একটা নিজে বাড়িতে আমি সিডিও করেছি। আমি এখন নিজে কাজ করি। রেজওয়ানুরের আম্মা, আমি তাকে খালাম্মা বলি, আর অনেকে তাকে এখন খালাম্মা বলেন, তিনি এসেছিলেন এই অ্যালবামটা বের করতে। সে অদ্ভুত অবস্থা, বাচ্চা ছেলে, কতই বা বয়স, জলযাঞ্চুদ সেটা মরে গেল। আর সেই মহিলা খালি বলছেন যে বেটা আমি শুধু ইনসাফ চাই, আর কিছু চাই না, ইনসাফ। কিন্তু যেটা লক্ষণীয়, রেজওয়ানুরের পরিবার আর একা নন, বহু মানুষ তার সঙ্গে আছেন। তাদের বহু মানুষ, সাধারণ মানুষ, অসাধারণ মানুষ তাদের ঘিরে থেকেছেন। রিজওয়ানুর রহমানের পরিবারকে ঘিরে থেকেছেন তারা। তারা একা নন। আর কিন্তু ছেলেটা চলে গেল। ওকে খুন করে ফেলা হয়েছিল রেল লাইনের ধারে, কলকাতা শহরে, দক্ষিণ কলকাতা। রেজওয়ানুর আর প্রিয়াঙ্কা। রাস্তা আটকে দেব, থেমে যাবে সব, লোক সংখ্যা না হবে বিশ্রী সরব। রাস্তা আটকে দেব, থেমে যাবে সব, লোক সংখ্যারা হবে বিশ্রী সরব। প্রাইভেট মিনি আর স্টেট বাস থেকে টিটকিরি দেবে লোকে আমাদের দেখে। সানগ্লাস পরা এক খাকি অফিসার ভেতরে জানাবে যেটা আছে জানাবার। স্কুটারে ব্যস্ত এক মিডিয়ার ছেলে ভাবছে এমন শট একবারই মেলে। ভিখিরির ট্যাগ থেকে পড়ে যাবে টাকা, পথ আটকানো প্রেমে মাধু করি রাখা। ভিখিরির ট্যাগ থেকে পড়ে যাবে টাকা, পথ আটকানো প্রেমে মাধু করি রাখা। ভিক্ষে কিসের বলো, দাবিতেই জোর, দুজনে আটকে দেব রাস্তার মোড়। আমাদের আসলে সে আইন কামাল, ঠোঁটের ভেতরে ঠোঁট ভিজে বেসামাল, জিভের ভেতরে জিভ, বোঝা চোখে চোখ। আমাদের প্রেম ছিল তার সাপ্তক। সাপাট তানের মতো আদরে আদরে ট্রাফিক আইন ভেঙে দেব প্রেম করে। প্রতি চুম্বনে আমি হব রিজওয়ান, তুমি প্রিয়াঙ্কা। খুন হওয়া গান খুন হয়ে গেল, খুন হয়ে গেল গান। আরো একবার জানিয়ে দিলাম যেটা ছিল জানাবার। আমার সময় আর আমার শহরে কারা চুমু খাবে পথ অবরোধ করে।
শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। আমি কবিরের সন্তান, যাকে কবির সমান বলে। শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। আমি কবিরের সন্তান, যাকে কবির সমান বলে। শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। শোনো তালিবান তালিবান, আমি তোমাদের দলে নই। আমি ধর্মে মুসলমান, আছি লালনের সঙ্গেই। শোনো তালিবান তালিবান, আমি তোমাদের দলে নেই। আমি ধর্মে মুসলমান, আছি লালনের সঙ্গেই। শোনো মৌলবাদের নাতি, তুমি যে ধর্মেরই হও। শোনো মৌলবাদের নাতি, তুমি যে ধর্মেরই হও। আমি নিরপেক্ষতাবাদী, তুমি আমার বন্ধু নও। শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস ছিলেন এক আশ্চর্য সুন্দর মানুষ, একজন ধর্মযাজক, যিনি অসামান্য সামাজিক কাজ করছিলেন ওড়িশার প্রত্যন্ত গ্রামে গ্রামে। হিন্দু উগ্রবাদীরা তাকে এবং তার দুই সন্তানকে একসঙ্গে পুড়িয়ে মেরেছিল। তার স্ত্রী বলেছিলেন, যারা কাজ করেছেন তাদের যেন ক্ষমা করে দেয়া হয়। শোনো দারুণ উদারমনা, তুমি রাখতে রাখতে বলো, ওই সমান চাটুর্যেটা শেষ বেশ মুসলিম হলো। শোনো দারুণ উদারমনা, তুমি রাখতে রাখতে বলো, ওই সমান চাটুর্যেটা শেষ বেশ মুসলিম হলো। এটা কৌশল হবে কেন, এটা শুধুই একটা গান। এটা কৌশল হবে কেন, এটা শুধুই একটা গান। যেন কবির সমান মানে আমি কবিরের সন্তান। শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। আমি কবিরের সন্তান, যাকে কবির সমান বলে। শোনো গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনস, আমি সংখ্যালঘুর দলে। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই বিসমিল্লাহর পাগলা সারাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই স্মৃতি বিজড়িত পাগলা সানাই। আমার মার কাছে শুনেছি, কটকে আমার জন্ম 1949 সালে। কয়েক মাস যখন আমার বয়স, ওস্তাদ বিসমিল্লাহ খান সাহেব কটক রেডিও স্টেশনে বাজাতে গিয়েছিলেন। তখন কোনো রেডিও স্টেশনে কেউ বাজাতে গেলে ভারতে সবসময় কারোর একটা বাড়িতে একটা আসর বসত। সে সময় কটকের এক বড় ঘর আছে এমন বাড়ির মালিক এক ভদ্রলোকের বাড়িতে একটা আসর বসেছিল। মা তো শুনতে যাবেনি, কিন্তু আমাকে কার কাছে রেখে যাবেন। ফলে শেষকালে জয়গুরু বলে মা আমাকে নিয়েই যান তোয়ালে মুড়িয়ে, এবং ওস্তাদ বিসমিল্লাহ খান সাহেব বলেন যে বেটি কোনো চিন্তা নেই, ওকে আমার সামনে রেখে দাও। মাইক্রোফোন ছিল না, বিসমিল্লাহ খান সাহেব বাজাচ্ছিলেন। মা বলেন যে ঠিক সানাইটার তলাতেই আমি শুয়েছিলাম, 3 ঘন্টা একটিও আওয়াজ করিনি। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই বিসমিল্লাহর পাগলা সানাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই স্মৃতি বিজড়িত পাগলা সানাই। ছোট্টবেলায় শুনেছি প্রথম কেউটি সানাই সুর পঞ্চম। ছোট্টবেলায় শুনেছি প্রথম কেউটি সানাই সুর পঞ্চম। খেয়েছি মাথাটাই ধরেছে নেশায় খেপাটে সানাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই বিসমিল্লাহর পাগলা সানাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই স্মৃতি বিজড়িত পাগলা সানাই।
কৈশোরে দেখা আকাশ কুসুম, জানি না কেন যে আসতো না ঘুম। কৈশোরে দেখা আকাশ কুসুম, জানি না কেন যে আসতো না ঘুম। অচেনা কষ্ট কি যাচ্ছে তাই, রাতে রেডিওয় শুনলে সারাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই বিসমিল্লাহর পাগলা সানাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই স্মৃতি বিজড়িত পাগলা সানাই। যৌবনে প্রেম যেই না এলো, জানি না কেন যে কান্না পেল। যৌবনে প্রেম যে না এলো, জানি না কেন যে কান্না পেল। সেই কান্নাই তোমায় জানাই, নাছোড় বান্দা প্রেমিক শোনাই। গেল যৌবন মাঝ বয়সে, কান্না ঢাকতে শিখেছি হেসে। হাসি কান্নার সেই দুটা নাই, শেখালো আমাকে রসিক সানাই। বিস্ময় আজও গেল না আমার, স্বপ্নে এখনো যৌথ খামা। বিস্ময় আজও গেল না আমার, স্বপ্নে এখনো যৌথ খামা। সেই কথাটাই তোমায় জানাই, নাছোড় বান্দা প্রেমিক সানাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই বিসমিল্লাহর পাগলা সানাই। হাত পেতে নিয়ে চেটে পুটে খাই স্মৃতি বিচরিত পাগলা সানাই। ভালো থাকবে না মানে কি, ভালো থাকবে না একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে। বহু সমস্যার মধ্যে একটা, সেটা হলো দুই দেশেই গানের ইন্ডাস্ট্রি আসলে উঠে গেছে। এখন একটা অভিভাবকহীন যা খুশি তাই করে যাও এই ধরনের ব্যাপার। এই কথাগুলো শুনলে যারা আজকে নবীন তারা ভাবলেন লোকটা এত বুড়ো হয়ে গেছে এইসব কথা বলছে। কালকে ডিভিডি কিনতে গিয়ে কিছু কিছু গানের নমুনা হঠাৎ হঠাৎ শুনছিলাম, আর অন্তরাত্মা চমকে চমকে উঠছিল। এবং এটা আমার পশ্চিমবঙ্গেও হয়, ফলে কান দুটো নিয়ে কি করব ভেবে পাই না। আর ভেবে পাই না আমার মাথাটা নিয়ে, আমার স্মৃতিগুলো নিয়ে কি করব। এতটা বোধহয় উদ্ভট না হলেও মন্দ হতো না। এখন মুশকিল হচ্ছে আরো, সেটা হলো ধরুন আমি কিছু কিছু কাজ করি, আমার গান কোনোদিনই কোটি কোটি মানুষের জন্য না। আমি একটা নিজেকে বলতাম বাংলা গানের গ্রুপ থিয়েটার। আমি জীবনে ভাবিনি অনেক মানুষ আমার গান শুনবে মশাই, সত্যি বলছি, খামোখা মিথ্যে কথা বলে লাভ কি। তারপরে হঠাৎ কি করে যিনি নাম করে গেলাম, ওটা তো আর আমার হাতে না, হয়ে গেছে, তা আমি কি করব। নিজে নিজেই গান করি, একটা ছোট্ট কোম্পানি আমার গান বের করে, সে তো আর বাংলাদেশে পৌঁছয় না। ফলে অনেক নতুন গান আপনারা জানতেই পাচ্ছেন না। যেমন সাবিনা যে গানটা গাইলেন, অসামান্য, কি করে যে উনি এরকম পারেন উনিই জানেন। An act of God, সাবিনা ইয়াসমিন, act of God। ভালো থাকবে না মানে কি, থাকতেই হবে ভালো, ওই তো ধারালো হাসির মতোই বিদ্যুৎ চমকালো। ভালো থাকবে না মানে কি, থাকতেই হবে ভালো, ওই তো ধারালো হাসির মতোই বিদ্যুৎ চমকালো। মুখ ভার কেন মানে কি, কেন চলে না, ওই তো ধারালো হাসি ঝলকালো, তুমি বিদ্যুৎ হও। মুখ ভার কেন মানে কি, কেন চলে না, ওই তো ধারালো হাসি ঝলকালো, তুমি বিদ্যুৎ হও। ভালো থাকবে না মানে কি, থাকতেই হবে ভালো, ওই তো ধারালো হাসির মতোই বিদ্যুৎ চমকালো। এত ভারী কেন কথা, ওজনী হাঁস ফাঁস, ফেলে দাও ওই টেক্কা সাহেব সব দুর্বের দাস। এত ভারী কেন কথা, ওজনী হাঁস ফাঁস, ফেলে দাও ওই টেক্কা সাহেব সব দুর্বের দাস। কেবল চিন্তা মানে কি,
জটিল কথার ফাঁকে হালকা চলার ছন্দ তোমার পায়ের কাছেই থাকে। ভালো থাকবে না মানে কি, থাকতেই হবে ভালো, ওই তো ধারালো হাসির মতোই বিদ্যুৎ চমকানো। ভালো থাকবে না মানে কি, থাকতেই হবে ভালো, ওই তো ধারালো হাসির মতোই বিদ্যুৎ চমকানো। জানলার কাছে বাতাস ধাক্কা দিচ্ছে, অন্যে হাওয়া পাল্টে দেবার ইচ্ছে। বলছে বাতাস হায় পাল্টে আয়, দেখতে দেখতে সবই পাল্টে যায়। পাল্টায় মন, পাল্টায় চারপাশ, রাস্তায় আসে নতুন রুটের বাস। পাল্টায় চেনা মুখের দেখো না হাসি, পাল্টাও তুমি তোমায় দেখতে আসি। পাল্টায় নাম ভাড়াটের তালিকায়। কি সুন্দর আপনাকে দেখতে, আপনি গাইছেন যিনি, আপনি। বলছে বাতাসায় পাল্টাবে আয়। আচ্ছা, এইটা বাংলাদেশের পুরুষরা কি সুন্দর। আমার সব ছেলে মেয়েদের আমি বলি, পুরুষ দেখতে গেলে বাংলাদেশে যেতে হবে। আমি কোনো সিরিয়াসলি বলছি, কি সুন্দর পুরুষ। মানে আমি হিরোদের কথা বলছি না, মানে তারা ঠিক, তারা তো হিরো, পুরুষ না। আমি বলছি রাস্তায় এক পুলিশ দাঁড়িয়ে আছেন, পুরুষ। এক দোকানদার, পুরুষ। ও পুলিশ বন্ধুরা বসে পড়ুন না, দাঁড়িয়ে কষ্ট করছেন কেন? দোকানদার, কিন্তু হোয়াট এ বিউটিফুল ম্যান, হোয়াট এ ওয়ান্ডারফুল ম্যান। বাংলাদেশ। আমি আরিফ করলাম, জজলে বাবা আরিফ। আমার এখানকার যারা ধনিক মানুষ, কিছু মনে করেন না, তাদের আমার বিশেষ পছন্দ হয় না, কিন্তু এই যে সাধারণ মানুষগুলো এত ভালো, বাংলাদেশে এত ভালো। রাস্তার নাম পাল্টায় একদিন, ধারা পাল্টায় মাসে তুমের চিন। প্রেম পাল্টায় শরীরও পাল্টে যায়, ডাকছে জীবন আয় পাল্টাবি আয়। পাল্টায় মত, পাল্টায় বিশ্বাস, স্লোগান পাল্টে হয়ে যায় ফিসফাস। ফিসফাসটাও পাল্টে যেতে পারে হঠাৎ কারোর প্রচন্ড চিৎকারে। অন্যে হাওয়া নিয়ত পাল্টে দিচ্ছে, এমন কি সব পাল্টে দেবার ইচ্ছে। জানলার কাছে বাতাস ধাক্কা দিচ্ছে, অন্যে হাওয়া পাল্টে দেবার ইচ্ছে। কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে পাখি ছিঁড়বে তার ডানা। কতটা অপচয়ের পর মানুষ চেনা যায়, প্রশ্নগুলো সহজ আর উত্তর তো জানা। কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে পাখি চিরবে তার ডানা।
কতটা বোঝায়ের পর মানুষ চেনা যায়, প্রশ্নগুলো সহজ আর উত্তর তো জানা। কত বছর পাহাড় বাঁচে ভেঙে যাবার আগে, কত বছর মানুষ বাঁচে পায়ে শেকল পরে, কত বছর পাহাড় বাঁচে ভেঙে যাবার আগে, কত বছর মানুষ বাঁচে পায়ে শেকল পরে। কবার তুমি অন্ধ সেজে থাকার অনুরাগে বলবে তুমি দেখছিলে না তেমন ভালো করে। কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে পাখি জিরবে তার ডানা। কতটা বোঝায় পর মানুষ চেনা যায়, প্রশ্নগুলো সহজ আর উত্তর তো জানা। কত হাজার বারের পর আকাশ দেখা যাবে, কতটা কান পাতলে তবে কান্না শোনা যাবে। কত হাজার বারের পর আকাশ দেখা যাবে, কতটা কান পাতলে তবে কান্না শোনা যাবে। কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বনের জলে ভেসে। কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে পাখি চিরবে তার ডানা। কতটা বোঝায়ের পর মানুষ চেনা যায়, প্রশ্নগুলো সহজ আর উত্তর তো জানা। একটু আলোটা জ্বালা থাক, একটু আলোটা জ্বালা থাক। একটা গান আমি সাবিনাকে দিয়ে গাইয়েছিলাম, হৈমন্তী শুক্লাও গিয়েছেন। বুকের ভেতর কথার পাহাড় জমিয়ে রেখে শেষে পাহাড় ভাঙার সাহস পেলাম তোমার কাছে এসে। এটা সাবিনার গান, তাও আমি গাইছি। বুকের ভেতর কথার পাহাড় জমিয়ে রেখে শেষে পাহাড় ভাঙার সাহস পেলাম তোমার কাছে এসে। পাহাড় থেকে ঝরনা হলো, নামলো কথা নদী, নুড়ির মতন শব্দগুলো চলল নিরবধি। পাহাড় থেকে ঝরনা হলো, নামলো কথা নদী, নুড়ির মতন শব্দগুলো চলল নিরবধি। বুকের ভেতর কথার পাহাড় জমিয়ে রেখে শেষে পাহাড় ভাঙার সাহস পেলাম তোমার কাছে এসে। আখর ভেঙে শব্দ নিয়ে চলল নদী বয়ে, আখর নিয়ে শব্দ নিয়ে চলল নদী বয়ে। তোমার সমতলের দিকে তোমার নদী হয়ে, যদি তোমার ইচ্ছে থাকে এসো নদীর জলে। কথার পাহাড় ভাঙা নদী তোমার কথাই বলে। বুকের
ভেতর কথার পাহাড় জমিয়ে রেখে শেষে পাহাড় ভাঙার সাহস পেলাম তোমার কাছে এসে। টুক করে আলো দেখা, টুকি দেয়া রোদ্দুরে আমি শৈশবে গিয়ে আজও। আমার জন্ম হয়েছিল কটকে, কাঠছড়ি নদীর ধারে, পাহাড়ি নদী। গরমকালে একদম শুকিয়ে যেত নদী। আমার এক বন্ধু ছিলেন হর, আমার বাপের বয়সী। আমি বাংলা শিখেছি অনেক পরে, আমি ওড়িয়া বলতাম। হর আমাকে নিয়ে যেতেন সেই নদীর ভেতরে কাঁধে করে, শুকনো নদী। হর আমায় শেখাতেন গর্ত খুঁড়তে। আমি গর্ত খুঁড়তাম। ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ ওই পানির সঙ্গে লাফিয়ে আসতেন। হর হাততালি দিতেন, আমিও হাততালি দিতাম। তারপর আমায় হর শেখাতেন ওই মাছগুলোকে আবার কিভাবে পানির মধ্যে ফেরত পাঠাতে হয়। আমি ফেরত পাঠাতাম, তখন হর আবার হাততালি দিতেন, আমি হাততালি দিতাম। কাঠছড়ি নদী। টুক করে আলো দেখা, টুকির দেয়া রোদ্দুরে আমি শৈশবে গিয়ে আজও কাঠজুড়ি নদীতে নামি। বেগতিক বান এলে ঢেউ আসে, ঢেউ চলে যায়। খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। ক্রিকেটের বল ঘষা, প্যান্টে বেয়াড়া লাল দাগ, সন্ধে গলা সাদা, কি কঠিন ছায়ানট রাগ। কি করে রাখবো তাল, সম্ফাক শুধুই হারায়। খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। পাশের বাড়ির মেয়ে, তার মুখে তোমাকে জান খুঁজে খুঁজে গেছি। শ্যামল মিত্তিরের গান কি করে গাই তো ভাবি, মানুষটা অমন গলায়। খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। যৌবনে বেপরোয়া ভালোবাসা, সেও তো তোমার সন্ধানে ঘুরে মরা। বোকা কবিদের অভিসার, তোমায় খুঁজেছি আমি। উজ্বুক বাঁচার নেশায়, খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। এখন বয়স হলো, তুমি এলে বৃথা দিন গেল। তোমার নবীন চোখে আসে জল, চোখ মুছে ফেলো। দেখো জান ভালোবাসা প্রবীণের প্রলাপে ঘনায়।
খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। অমরত্বের প্রত্যাশা নেই, অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া এই নশ্বর জীবনের মানে। এই গানটা এইখানে প্রথম মহরত হয়েছিল, এই মঞ্চে, বুঝলেন? ওর জাতির স্বর আমি জীবনে প্রথম আদৌ প্রকাশ্যে গিয়েছি এই মঞ্চে। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতির স্বর, গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত অক্ষর, ছেঁড়া তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে যাওয়া। কালকে উটের ফানায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। কালকে উটের ফানায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। ভেসে যায় ভেলায় বেলা ও বেলা একই সব দেহ নিয়ে, আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে। জন্মেছি আমি আগেও অনেক, মরেছি তোমারই কোলে, মুক্তি পাইনি শুধু তোমাকেই আবার দেখবো বলে। বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে, কখনো গাঙুর কখনো কোবাই কপোতাক্ষর গানে। গাঙুর হয়েছে কখনো কাবেরী, কখনো বা মিসিসিপি, কখনো রাইন কখনো কঙ্গো নদীদের স্বরলিপি। স্বরলিপি আমি আগেও লিখিনি, এখনো লিখি না তাই, মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকে চাই। তোমাকে চেয়েছিলাম যখন অনেক জন্ম আগে, তথাগত তার নিঃসঙ্গতা দিলেন অস্তর আগে। তারি করুণায় ভিখারিনী তুমি হয়েছিলে একা একা, আমিও কাঙাল হলাম আর এক কাঙালের পেতে দেখা। নতজান হয়েছিলাম তখনো, এখনো যেমন আছি, মাধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি। ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই, বিদ্রোহ আর চুবর দিব্যি শুধু তোমাকে চাই। আমার স্বপ্নে বিভোর হই জন্মেছ বহুবার, আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার। দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি, আমি তোমার পুরুষ, আমি তোমার জন্মভূমি। যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা, কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা। বারবার আসি আমরা দুজন, বারবার ফিরে যাই, আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই।
এবারে হল লাইটস নিভিয়ে দিন। অডিটোরিয়ামের আলোটা এবার নিভিয়ে দিন। শান্তি। আজি যে রজনী যায়, ফিরাইব তাই কেমনে আজি, যে রজনী যায়। নয়নের জল ঝরিছে বিফল, নয়নে আজি, যে রজনী যায়। এ বেশভূষণ লহ সখী লহ, এ কুসুম মালা হয়েছে অসহ, এমন যামিনী কাটিল বিরহ, শয়নে আজি, যে রজনী যায়। বৃথা অভিসারে এ যমুনা পারে এসেছি বহি, বৃথা মন আশা এত ভালো বাসা বেসেছি। শেষে নিশি শেষে বদন মলিন, ক্লান্ত চরণ মনোদাসীন, ফিরিয়া চলেছি কোন সুখহীন ভবনে আজি, যে রজনী যায়। ভোলা ভালো তবে কাঁদিয়া কি হবে মিছে, আর যদি যেতে হলো হায়, প্রাণ কেন যায় পিছে আর। কুঞ্জ দুয়ারে অবধির মতো রজনী প্রভাতে বসে রব কত, এবারের মতো নূর বসন্ত গত জীবনে আজি, প্রথমত আমি তোমাকে চাই, ফিরাইব তাই কেমনে আজি,
দ্বিতীয়ত আমি তোমাকে চাই, নয়নের জল ভরেছি বিফল। তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, নিঝুম অন্ধকারে তোমাকে চাই। রাত ভোর হলে আমি তোমাকে চাই, সকালের কৈশোরে তোমাকে চাই, সন্ধ্যের অবকাশে তোমাকে চাই, বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই। কবেকার কলকাতা শহরের পথে পুরনো নতুন মুখ ঘরে মারাতে, অগন্তি মানুষের ক্লান্ত মিছিলে, অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে, নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই। আমি বিশেষভাবে কৃতজ্ঞ বাংলাদেশ সরকারের কাছে, আমার বন্ধু প্রতিম বাংলাদেশ উপ রাষ্ট্রদূতাবাসের জনাব জাফর আহমেদের কাছে, যিনি বরাবর আমায় খুব সযত্নে ভিসা দেন। আমি কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে, বাংলাদেশের সাধারণ মানুষদের কাছে। অসাধারণত্বের সঙ্গে আমার বিশেষ সম্পর্ক নেই কোনোদিনই, যদি সেটা কখনো হয়ে গিয়ে থাকে জানবেন ওটা নিতান্তই একটা বিধাতার খামখেয়াল, এছাড়া কিছুই নয়। আমার ভাল লাগবে খুব সাধারণ মানুষদের সঙ্গে থাকতে পারলে। কলকাতায় আমরা খুব সাধারণভাবে থাকি, যদি আসেন একবার দেখে যাবেন। কবেকার কলকাতা শহরের পথে পুরনো নতুন মুখ ঘরে মারাতে, অগন্তি মানুষের ক্লান্ত মিছিলে, অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে, নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই। চৌরাস্তা মোড়ে পার্কে দোকানে, শহরে গঞ্জে গ্রামে এখানে ওখানে, স্টেশন টার্মিনাস ঘাটে বন্দরে, অচেনা ড্রয়িং রুমে চেনা অন্দরে, বালিশ তোষক কাঁথা পুরনো চাদরে, ঠান্ডা শীতের রাতে লেপের আদরে, কড়ি কাঠে চৌকাঠে মাদুরে পাপোষে, হাসি রাগ অভিমান ঝগড়া পোষে, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, এক কাপ চাই আমি তোমাকে চাই। আশ্চর্য, এখন পর্যন্ত অন্তত 5,55,563 জন বঙ্গ সন্তান আমায় জিজ্ঞেস করছেন এটা কি, এটা সিগারেট? এরপর আশ্চর্য, এই হচ্ছে আমাদের আধুনিক বাংলা, ভয়ঙ্কর। ইটস এ ভেরি ইন্টারেস্টিং কমেন্টারি অন আওয়ার পিপল। এবং
এরপর এরা রবীন্দ্রনাথের তুমি রবে নীরবে হৃদয় মামু শুনে বলবেন ওটা একটা পেস মেকারকে নিয়ে লেখা। অস্ট্রেলিয়াতে গান গাইতে গিয়েছিলাম আমরা সব দল বেঁধে, বাংলাদেশের কয়েকজন শিল্পী, আমি, একজন ভদ্রলোক সেখানটাকে সিগারেট, বাকিটা হাসতে হাসতে উঠে গেছে। আমি ওকে না বিশ্বাস করিয়ে ছাড়লাম ওটা আমার বাবার মাথার টাক। উনি সস্ত্রীক সিরিয়াসলি বিশ্বাস করলেন। মাঝে মাঝে ভাবি গানগুলো না গাইলেই হতে ভালো হতো। পরের দিন এয়ারপোর্টে যখন পৌঁছে দিতে গেলেন তখন আমাকে বুকে জড়িয়ে ধরে, ভাই অপরাধ নেবেন না, আসলে আর পারছি না, বুঝলেন তো, না পেরে বলেছি। ওটা আমার বাবার টাক না, প্রেমের গান। ইলিয়াসের কোন নতুন নভেলে হঠাৎ পড়তে বসা আবল তাবলে, আবদ্ধ কবিতায় ঠুংরি খেয়ালে, স্লোগানে স্লোগানে ঢাকা দেয়ালে দেয়ালে, সলিল চৌধুরী ফেলে আসা গানে, 84 আর বাঁশি মুখরিত প্রাণে, ভুলে যাওয়া হিমাংশু দত্তর সুরে, সেই কবে কার অনুরোধে আসরে, তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই, অনুরোধে মিনতিতে তোমাকে চাই, বেদনার আরতিতে তোমাকে চাই, দাবি দেওয়া চাহিদায় তোমাকে চাই, লজ্জা দ্বিধায় আমি তোমাকে চাই। আমি জানি না আপনারা কি কি মনে করবেন। আমাদের ধর্ম হোক ফসলের সুষম বন্টন, পরম স্বস্তির মন্ত্রে গেয়ে ওঠো শ্রেণীর উচ্ছেদ, এমন সাহসী মন্ত্র সুহাসিনী কর উচ্চারণ, যেন না ঢুকতে পারে লোক ধর্মে আর ভেদাভেদ। শস্যের দোহাই বিবি তিল বর্ণ ধানের দোহাই, শস্যের দোহাই। অধিকার বুঝে নেয়া, অধিকার বুঝে নেয়া প্রখর দাবিতে, সারা রাত জেগে আঁকা লড়াকু ছবিতে, ছিপে ছিপে কবিতার ছন্দে ভাষায়, গদ্যের যুক্তিতে বাঁচার আশায়, শ্রেণীহীন সমাজের চিরবাসনায়, দিন বদলের খিদে ভরা চেতনায়, দ্বিধাদ্বন্দ্বের দিন ঘোচার স্বপ্নে, শস্যের দোহাই বিবি তিল বর্ণ ধানের দোহাই। সাম্যবাদের ডাক ঘুমে জাগরণে, বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই, ভীষণ অসম্ভবে তোমাকে চাই, শান্তি অশান্তিতে তোমাকে চাই, এই বিভ্রান্তিতে তোমাকে চাই। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই।